আসসালামু আলাইকুম এভরিবডি। আশা করি সব ভালো আছেন। আমিও আছি আল্লাহর রহমতে ভালো। তো আমি আজকে আইছি আবার আর একটা রেসিপি লইয়া, যেটা আমি বানাইম বাচ্চাইতে লাগে, তারা খুব ভালো পাইবা। মিষ্টি জাতীয় জিনিস একটা আমি দিছি কেন 1 কাপ ময়দা লইছি, আর ডিম দিছি একটা, আর 1 চিমটি লবণ দিছি, আর 2 চামচ আছে চিনি। আমি আন্দাজ করে লইছি 2 চামচ চিনি আর ডিম আর ময়দা। এখানে আমি গরম পানি দিয়া আমি একটা ব্যাটার বানাইব। আর এখানে আছে খোলা, আছে খোলা, বেশি সফট না, একটু শক্ত জুতির আছে। তো খোলাগুলারে আমি ওলা পাতলা করে কাটছি। এখন আমি দেখাইমো আমি কিতা করলাম। আশা করি সবে দেখবা, পছন্দ লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবা, যারা আমার ভিউয়ার সকলে দেখরা তারা সকলে অন্তর থাকি অসংখ্য ধন্যবাদ। এখন আমি পানি দিয়া একটা ব্যাটার বানাইমো, আপনারা দেখবা আশা করি। এখন দেখতে পাররা ভিউয়ার সকল আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি ব্যাটারের মাঝে কাটতে রাখছি যে খোলাগুলা জুবাইয়া, যেটা আমরা বেগুন ফ্রাই করি, বেগুনের লাখান করমু। এটা বাচ্চাকে বেশি ভালো খাইবা, কিছু মিষ্টি আছে, আর ভিতরে এলো খোলা, যারা খোলা খাইতে পারেন না ইলা করিয়া দিলে বাচ্চাকে খাইবা। ইলা করিয়া আমি সবগুলা বানাইয়া গোল্ডেন ব্রাউন করে নিলে লামাই দিলাম। চিন্তাও পছন্দ করবা খাইতে, মিষ্টি আছে। এটা তুলে দিলাম, সাইডে রাখে দিলাম। দেখতে পারবা আমি একটা টিস্যু পেপার দিয়ে প্লেটের মধ্যে রাখছি। বিয়ার সকল দেখতে পাররা আমি অয়েল থাকি ফ্রাই করিয়া রাখি লেছি। খোলাগুলা দেখতে খুব সুন্দর হয়েছে, বাচ্চাইতেও ভালো পাইবা। খোলা সফট ভিতরে তাহকা খুব সুন্দর হয়েছে। আমি এখন প্লেটের মাঝে লইলাম, আমি বাচ্চাইতে দিব। তারা এখন খুব খাইয়া দেখবা আমার এই রেসিপি কিলা লাগে। আশা করি যারা দেখরা তারা পছন্দ করছেন, আর বাসাত বাচ্চাইতে লইয়া বানাইবা। আমি চাইছি সুন্দর করে বানাইয়া খাইবা, আর বেশি বেশি আমার চ্যানেল দেখবা, লাইক সাবস্ক্রাইব নতুন যারা আছেন প্লিজ করবা। আর দেখা হইব পরবর্তী অন্য কোনো একটা ভিডিও লইয়া। আল্লাহ সকলরে ভালো রাখবা, দোয়া করি আপনারা সবে দোয়া করবা। আমরা অন্য আল্লাহ ভালো রাখতা, সই সালামতে রাখতা, হেফাজতে রাখতা। তো এখন আমার বেনানা, এটার নাম কিতা দিতাম, বেনানার পাকুড়া বাচ্চাইন্তর লাগি। বড়তাইও খাইতে পারবা, কোনো সমস্যা নাই। চার লগে ভালো পাইবা, এমনিও ভালো পাইবা। ইভিনিংও দেখা হইব অন্য কোনো ভিডিও লইয়া। ভালো থাকা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।